আপনারা সবাই অনেক দিন পর আবারও আসলাম আপনাদের মাঝে। ওয়েলকাম টু বিভাস ফ্যাবুলাস লিভিং। আমরা একটা খুবই এক্সাইটিং ট্যুরে আসছি। আমরা একটা বোট হাউসে থাকবো। এই যে সামনে দেখতে পাচ্ছেন আলো জ্বলছে, এটাই হচ্ছে আমাদের সেই এক্সাইটিং বোট হাউস। সেই বোট হাউসে আমরা থাকবো। তো আশেপাশে একটু দেখা, আমরা আজকে অফিস করে আসলাম। আর দুটা ফ্যামিলি আছে, ওরা অলরেডি চলে আসছে। এই রাতের বেলা একটু দেখা, আরও সুন্দর সুন্দর একটা চাঁদ উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন। এই যে নদী, এটা হচ্ছে মারি রিভার, আর এটা হচ্ছে রেনমার্কে। আমরা এসেছি রেনমার্কে। এই হচ্ছে আশেপাশে সারাউন্ডিং এরিয়া। আমাদের গাড়ি আমরা এখন সবাই বোটে আছি। তো সবাই ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে রাতে ডিনার করে একটু রিল্যাক্স করছি, গল্পগুজব করলাম, বাচ্চারা খেলাধুলা করছিল। আর সেই সাথে শুরু হয়ে গেল আমাদের এক্সাইটিং হাউস বোট ট্যুরের প্রথম দিন। গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের হাউস বোট ট্যুরের দ্বিতীয় দিন। সবাই ঘুম থেকে উঠে আমরা সবাই কিছু না কিছু ব্রেকফাস্ট আইটেম নিয়ে এসেছিলাম, সেগুলোই রেডি করে নিয়ে বসে গেলাম। ব্রেকফাস্টটা হয়ে গেল এবং আমাদের যে বোটের ইনস্ট্রাক্টর আছে, তো ও স্পিড বোটে করে এসছে। ও এসে আমরা যে পার্ক করে রেখেছিলাম রাতে আমাদের বোটটা, তো সেই পার্কিং থেকে বের করে নিয়ে ও এখন আমাদেরকে মেইন নদীতে নিয়ে যাবে। আর এরপরও চলে যাবে আবার ওর স্পিড বোটে করে। আর সেই সাথে আমাদের দ্বিতীয় দিনের এক্সাইটিং জার্নি হ্যাজ বিন স্টার্টেড। আর হ্যাঁ, এরপর কিন্তু আমরা সবাই মিলে বোটটাকে চালিয়ে নিয়ে গিয়েছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। শুধুমাত্র যখন পার্ক করেছি, যে ইনস্ট্রাক্টর ছিল ও স্পিড বোটে করে এসে পার্ক করে দিয়ে যেত এবং আমাদেরকে সেই ঘাটে ভেড়ানো থেকে আবার নদীতে দিয়ে ও চলে যেত। এখন দুপুরবেলা বোটটাকে একটা পাড়ে ভেড়ানো হয়েছে। এবার আমরা লাঞ্চ করে নেব। আমরা প্রত্যেকে খাবারের দায়িত্ব ভাগ করে নিয়েছিলাম। আমার ভাগে পড়েছিল দ্বিতীয় দিন লাঞ্চের জন্য। তো আমি প্রিপেয়ার করেছিলাম এশিয়ান খাবার, সেটা ছিল ফ্রায়েড রাইস, রেড কারি চিকেন, সাথে ভেজিটেবল ফিশ ফ্রাই এবং ইনস্ট্যান্ট একটা এশিয়ান ডেজার্ট তৈরি করেছিলাম। তো লাঞ্চ করে আমরা আবারও রেডি হয়ে বেরিয়ে গেলাম সারাউন্ডিং এরিয়াটা একটু দেখতে এবং সেই সাথে একটা লেগুন দেখতে। আর অবশ্যই সাথে থাকছে আমাদের ফটো সেশন। মজার এক্সপেরিয়েন্স হলো। লাঠি পেয়েছে, আমি দৌড়ে আসছি, মাছ পেয়েছে মনে করে। আমাদের এই ট্যুরের অ্যাক্টিভিটিসগুলোর মধ্যে সবচাইতে এক্সাইটিং ছিল ফিশিং। সব মিলিয়ে আমরা অলমোস্ট 50+ ফিশ ক্যাচ করেছিলাম। এর মধ্যে বেশিরভাগই ছিল কার্ব, আর সাথে ছিল ছোট ছোট কিছু চিংড়ি মাছ এবং গলদা চিংড়ির মতো দেখতে ইয়াবেস।
রাতে আমরা সবাই মিলে করেছিলাম ক্যাম্প ফায়ার, আর সেই সাথে রোস্ট মার্শমেলো তো মাস্ট। এবং বাচ্চারা এনজয় করেছিল ফায়ার ওয়ার্কস, বাংলায় যাকে আমরা বলি তারাবাতি। শ্রাবণ হচ্ছে ইনস্ট্যান্ট বিরিয়ানি রান্না করছে। আমরা তো সবাই মোটামুটি বাসা থেকে করে নিয়ে আসছি, আর এটা হচ্ছে একদম ফ্রেশ চিকেন বিরিয়ানি হচ্ছে, আর ওই পাশে চুলায় ডিম সেদ্ধ হচ্ছে। যা অসম্ভব সুন্দর একটা সুগন্ধ বের হয়েছে, এটা তো আপনারা পাবেন না। ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া। দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার নিঠুর মনোহর যদি পাই তোমার লাগর, খুলিয়া কইতাম। শুরু হয়ে গেল আমাদের তৃতীয় দিনের যাত্রা। শুরুতেই আমরা করেছিলাম ছোট্ট একটা স্পিড বোট ট্যুর। খুবই এনজয়েবল এবং এক্সাইটিং ছিল স্পিড বোট ট্যুরটা। হ্যাঁ, সবাই গান করো। আগে ব্লক করো, আগে ব্লক করতে হবে, ক্যান্ডেল ব্লক। ব্লক করো, ব্লক করা হয়ে গেছে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Tulsi. Happy birthday to you. Hip hip hooray. দিয়ে দাও সবাই। হ্যাপি ফাদার্স ডে।
এরপর রাতে আমরা বারবিকিউ করলাম এবং সেই সাথে ম্যান্ডেটরি বেশ কিছু ফটো সেশন। এটা ছিল আমাদের ধরা সবচাইতে বড় মাছ, যেটা কিনা রিমঝিম ধরেছিল। এতে এক্সট্রাভাবে কিছুটা পাঁচফোড়ন অ্যাড করা হয়েছে এবং দুটো মাছকে ফয়েলে মুড়িয়ে ক্যাম্পফায়ারে কয়লায় কুক করা হয়েছিল। অসম্ভব সুন্দর কটি দিন কাটিয়ে আজ আমাদের ফিরে যাওয়ার পালা। অপেক্ষা শুধু পারে ভেড়ার। বসে বসে এখানে পোজ দিচ্ছে, একা একা বসে আছে। আমরা এখনই পাড়ে ভিড়ে যাব, আর সেই সাথে শেষ হবে আমাদের এই চমৎকার এক্সাইটিং বোট হাউস ট্যুরে। আমার এটা সবসময় মনে থাকবে, অসম্ভব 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 ভালো লেগেছে আমাদের আজকের এই বোট হাউস ট্যুরটা। তো এখানে বোট হাউস ট্যুরের জার্নিটা এখানেই শেষ হচ্ছে। আজকে আমরা অ্যাডিলেড ব্যাক করব, বাট অ্যাডিলেড ব্যাক করার আগে এই রেনমার্কের সারাউন্ডিং এরিয়াটা কিছু কিছু জিনিস দেখার আছে, তো আমরা সেগুলো একটুখানি দেখবো, এক্সপ্লোর করব। সেগুলো ভালো লাগবে। অরেঞ্জ গার্ডেন আছে একটা, তারপর এখানে রোজ গার্ডেন আছে, আরেকটা জায়গায় যাব, আমি নামটা এই মুহূর্তে মনে করতে পারছি না, সেটাও একটা দেখার মতো জায়গা। তো এই তো, আশা করি আমাদের আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে, এক্সাইটিং লেগেছে। আমার তো খুবই ভালো লেগেছে, আমি আসলে এটা ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, এতটা আমি এনজয় করেছি। আমরা প্রতিটা মানুষ, ছোট থেকে যে ছোট্ট সানভি সে থেকে শুরু করে আমরা প্রত্যেকেই খুব এনজয় করেছি। আমার সামনে রিমঝিম তো সারাক্ষণ দেখা যায় যে মোবাইল নিয়ে খুব ব্যস্ত থাকে, বাট এই ট্যুরে ওরাও অসম্ভব এনজয় করেছে, আমি খুবই হ্যাপি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আজকে এখানে থেকেই বিদায় নিচ্ছি, বিফাস ফাবুলাস দেবী থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।